গুড মর্নিং ফ্রেন্ডস, জাস্ট লাইফস্টাইলে সবাইকে ওয়েলকাম। আমি ভালো আছি, ভুতু ভালো আছে, সবাই ভালো আছে। এই যে কিন্তু এনাকে এখন ওষুধ খাওয়াবার পালা চলছে। আমি ওষুধ হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছি, ইনি ভয়ে এখানে ঢুকে বসে আছে। আয় রে, এসো বাবা, এসো এসো। তুই আসবি না তো? চেপে ধরে কেরম খাওয়াতে হয় দেখ। তো ঘুম পাচ্ছে, আরো ঘুম পাচ্ছে, আরো ঘুমোতে দেবো আমি। আয়, হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। এসো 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 বাবা, এসো। আগে ওষুধ তো পড়ে গেছে কিন্তু লাপালাপি করতে। এই গাড়ির ফাঁকে কে ঢুকে থাকে রে? আয় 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 আয়, আয় না। তা আগের ওষুধটা কিন্তু পড়ে গেছে ভূতনু। আয়, আসো আসো আসো। আচ্ছা, গুড মর্নিং, এসো, গুড মর্নিং, এসো, গুড মর্নিং। বুঝছিস? এই যে আমি ওষুধ নিয়ে রয়েছি, ভূতুতে ওষুধ খাবে। ওরম টুকি টুকি দিয়ে কিছু কোনো লাভ নেই, ওষুধটা খেতে হবে তো। আমি কখন থেকে ওষুধ নিয়ে দাঁড়িয়ে আছি। ভূতুতে ওষুধ কেন খাচ্ছে না? তাড়াতাড়ি এসো। কি হলো? তুই এখানে ঢুকে কতক্ষণ থাকবি? ওষুধ খাবি তো? কিরকম জ্বালাতন! তুই ওষুধ খাবি না? ওষুধটা পড়ে গেল, দেখলি? তোর চক করে তোর পড়ে গেল এক ফোঁটা। আসো বাবা, আসো, ওষুধ খাইয়ে দিই। ওষুধ খাবি না? খাবি না? ওষুধ খাবি না? ওষুধ খেতে আয়, আয় ওষুধ খেতে। এসো বাবা, এসো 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 এসো। তুই ওখানে ঢুকে বসে থাকবি? বেরোবি না? তোর জন্য কিন্তু দু ফোঁটা ওষুধ নষ্ট হয়ে গেছে আমার। তাড়াতাড়ি আসো, আসো বাবা, আসো আসো। ওষুধ খাওয়ার পর নকুল দানা দেবো খেতে, আসো। নকুল দানা দেবো, এসো। সকাল সকাল উঠে কিন্তু আমাকে জ্বালাচ্ছিস ভুতু। এইখানে ঢুকে কে বসে থাকে গাড়ির ফাঁকে? হুম, খাবি না তো? আমি চলে যাচ্ছি কিন্তু। তুই খাবি না তো ওষুধ? এবার চেপে ধরে কেরম খারাপ খাওয়াতে হয় আমি দেখ। আমি চলে গেলাম, যা। আয়, বেরিয়ে আয়, আয়। অর্ধেক বেরিয়েছিস কেন? পুরোটা বেরিয়ে আয়। আসো আসো, টুকি টুকু আসো। ব্রেকফাস্টটা ওনাকে এইভাবেই খাওয়াতে হয়। দিন, মুখে দিন ওনার একটা একটা করে। আমার ভিআইপি। অন্যের খাবার দিলে টক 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 খেয়ে নেবে, আর নিজের খাবার দিলে খাবে না। ওর ফুডটা ওকে এইভাবেই খাওয়াতে হয়। আমরা এখনই বসি, কিছু নেই, অমনি হাম হাম করে চলে যাবে। পচা ছেলে, আস্তে আস্তে আস্তে। ফেলবে না। খেয়ে নাও, দিদি খাওয়াচ্ছে। আবার খেয়ে নিচ্ছে। আর আছে? আর কত আছে? পালাবে না। খালি দুধটামি করা, আর আমি পালিয়ে যাব না? মনে মনে ভাবছে, আমাকে জোর করে খাওয়াচ্ছিস, ধরো আমি তোকে দেখাচ্ছি। আসতে। বাবা ছুঁয়েও বললো, বাবা ছুঁয়েছিও খাওয়া, এত ছুঁক কোথা দিকে পেলো? বাবা আমি ছুঁয়েছিও খাই, আমি বসে বসেও খাই, আমি খেতে খেতেও শুয়ে পড়ি।